একসময় আমি খুব শান্ত স্বভাবের মেয়ে ছিলাম। সবাই বলতো এই মেয়েটা ভীষণ ভালো, নরম, চুপচাপ। বাবার বাড়িতে আমি ছিলাম আদরের, সবার ভরসার। আত্মীয়রা উদাহরণ দিত, মেয়েটাকে দেখো কত ভদ্র। কিন্তু বিয়ে আমাকে বদলে দিয়েছে। বিয়ের বহু বছর পর আজ আয়নায় তাকিয়ে সেই আগের আমিটাকে আর খুঁজে পাই না। শ্বশুরবাড়িতে এসে বুঝলাম ভালো হওয়া সবসময় যথেষ্ট নয়। সেখানে ভালো মেয়ের মূল্য কম। চুপচাপ থাকা মেয়েকে সবাই নিজের মতো করে ব্যবহার করতে চায়। শাশুড়ির কথাগুলো প্রথম প্রথম বুকের ভেতর ছুরি হয়ে বিঁধত। কটু কথা শুনে চুপচাপ কান্না করতাম। কত রাত যে নির্ঘুম কেটেছে, বালিশ ভিজেছে, কেউ জানেনি। দিনের বেলা হাসতাম, রাত হলে ভেঙে পড়তাম। ভাবতাম হয়তো আমারই ভুল, হয়তো আমি যথেষ্ট ভালো নই। ধীরে ধীরে বুঝলাম সমস্যাটা আমার ভদ্রতায় নয়, সমস্যাটা তাদের আচরণে। একটা মেয়ে যখন বারবার অপমানিত হয়, যখন তার চুপ থাকাকে দুর্বলতা ভাবা হয়, যখন তার সহ্য শক্তিকে পরীক্ষা নেওয়া হয় প্রতিদিন, তখন সে বদলে যেতে বাধ্য হয়। সে আর আগের মতো নরম থাকে না। নিজের ভেতর জমে থাকা কান্না একসময় প্রতিবাদ হয়ে বেরিয়ে আসে। আমি বদলেছি, হ্যাঁ। এখন আর কোনো কথায় চোখ ভেজে না। এখন চুপ করে সব সহ্য করি না। এখন অন্যায় হলে জবাব দিই। আজ যদি আমাকে বেয়াদব বলা হয়, তার বীজ কিন্তু আপনারাই বুনেছেন। যত্ন করে, দিনের পর দিন, কথার আঘাতে, অবহেলার আচরণে আপনারাই আমাকে এমন বানিয়েছেন। মেয়েরা জন্মগতভাবে খারাপ হয় না, তাদের আচরণ বদলায়, কারণ পরিবেশ বদলায়। তাদের হাসি ম্লান হয়, কারণ বারবার তাদের ছোট করা হয়। তাদের নরম স্বভাব শক্ত হয়ে যায়, কারণ তারা শিখে নেয় নিজেকে না বাঁচালে কেউ বাঁচাবে না। একটা মেয়ে শ্বশুরবাড়ি গিয়ে ধীরে ধীরে বদলে যায়, কারণ তাকে বদলে দেওয়া হয়। তার সহনশীলতা শেষ হয়ে গেলে সে নিজের ভেতর থেকে আর একটা নতুন মানুষকে বের করে আনে, যে কাঁদে না, ভাঙে না, চুপ থাকে না। এই বদলে যাওয়া মেয়েটা খারাপ না, সে শুধু নিজের সম্মান রক্ষা করতে শিখেছে। আর আজ বহু বছর পর আমি সেই পুরানো শান্ত মেয়েটাকে খুঁজে না পেলেও নতুন আমাকে খুঁজে পেয়েছি, যে নিজের পাশে দাঁড়াতে পারে, যে অন্যায় সহ্য করে না, যে জানে নিজের আত্মসম্মানটাই সবচেয়ে বড়। যে মেয়েরা এই ভিডিওটা শুনছো, মনে রেখো, তোমার প্রতিবাদ তোমার দোষ নয়, তোমার শক্ত হয়ে ওঠা তোমার অপরাধ নয়। তুমি বদলাওনি, তুমি নিজেকে রক্ষা করতে শিখেছো, আর নিজের সেই নতুন আমিটাকে ভালোবাসতে শেখো।